ওই বৃষ্টি স্নাত সন্ধ্যায় এসেছিলি তুই। বৃষ্টির ধারাটাও ছিল খুব বেশি, তোর পুরো শরীর ভেজা ছিল। ছাতা ছিল না যে তোর কাছে। হঠাৎ করে কলিং বেলের আওয়াজ। আমি একটু অবাকই বোধ করেছিলাম তোকে দেখে। দাঁড়িয়েছিলিস তুই আমার সামনে, আমি দুহাত দিয়ে তোর দু চোখ মুছিয়ে দিয়েছিলাম। তা দেখে তুই ঝাঁপিয়ে পড়েছিলিস আমার বুকে। এইবার কান্নার আওয়াজটা ভেসে উঠল, তীব্রতর হয়েছিল তোর গলার স্বর। বলেছিলিস, প্রেম, আমি তোকে ছাড়া বাঁচব না, আমাকে নিজের করে নে আরেকটি বারের জন্য। আমিও তোর কপালে আলতো করে চুমু দিয়ে বলেছিলাম, পাগলি, তুই ছাড়া কি আমি নিজেকে ভাবতে পারি? সেদিন নিজেকে দুনিয়ার সব থেকে ভাগ্যবান বলে মনে হয়েছিল, কারণ আমি ফিরে পেয়েছি আমার ভালোবাসাকে। আজও আবার বৃষ্টি নেমেছে, কিন্তু আকাশে কোনো কালো মেঘ নেই। মেঘ জমেছে আমার মনের কোণে, যা বৃষ্টি হয়ে বেরোচ্ছে আমার চোখ দিয়ে। কারণ আজ যে তোর বিয়ে। সেদিন যখন একটি মাত্র ফোন করে তুই বলেছিলিস, সম্পর্কটা এখানে শেষ করা যায়, সেদিন যেন পুরো আকাশটা আমার মাথায় ভেঙে পড়েছিল। সেদিনও বৃষ্টি ছিল, গিয়েছিলাম তোর দরজায়, ছাতা আমার কাছেও ছিল না। গিয়েছিলাম তোকে মানানোর জন্য, তোকে ফিরে পাওয়ার আশায়। বড্ড বেশি ভালোবাসি যে তোকে। বৃষ্টির জলের সাথে আরো 2 জায়গা দিয়ে জল পড়ছিল, কিন্তু তুই দেখিসনি। তুই বলেছিলিস, সবারই ভবিষ্যৎ আছে, সম্পর্কটা এখানেই শেষ। আসার সময় বলেছিলিস, প্রেম, ভালো থাকিস। কিন্তু তোকে ছাড়া কি আমি ভালো থাকতে পারি? ভেবেছিলাম জীবনটা রাখাই বৃথা তুই ছাড়া। চলে গেছিলাম বাড়ির ছাদে, রেলিংয়ের উপর দাঁড়িয়ে ভেবেছিলাম শরীরটাকে একটু হালকা করে নিই, হাওয়ার সাথে কথা বলবো, একটু পাখিদের মতো উড়বো। হঠাৎ জানি না কেন প্যান্টের পেছনের পকেটটা খুব ভারী লাগছিল। মানিব্যাগটা খুলে দুটো মানুষের ছবি ভেসে উঠল। আমি কি এতটাই স্বার্থপর, যারা নিজের সমস্ত খুশি উজাড় করে নিঃস্বার্থভাবে আমার জীবন গড়েছে, যারা আমার নিজের চোখের মণি করে রাখে, আমি ওদের ভুলে যাচ্ছি? জানিস পাগলি, আমি আজ তোকে ছাড়া বেঁচে আছি। তবুও মাঝে মাঝে সন্ধ্যায় চোখে বৃষ্টি নামে। বড্ড বেশি ভালোবাসি যে তোকে।